সুপার টেম, কোনো কামড় দিব না, বাসায় সারাক্ষণ ছেড়ে রাখতে পারবেন। লাল টকটকে হবে বুকের নিচে, এত সুন্দর কোয়ালিটিফুল একটা পাখি আর দেখাতে পারবো এই সপ্তাহে। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসতেছে, মায়াবী চেহারা, অনেক সুন্দর হবে, বিউটিফুল একটা পাখি। দেখছেন, দেখেন অনেক সুন্দর কালার আসবে। এই লরিটার নাম হচ্ছে গিয়ে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম এন্ড ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এসকে শখের পাখি। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত একদম পাখি দিয়ে ভরপুর। পাখি আর পাখি, অনেক পাখি, ইয়েলো রিংনেক, সানকনুর, লরি পাখি, তারপর পাইনঅ্যাপেল, গ্রিন চিক, ব্লু কনুর, অনেক পাখি থাকবে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু না টেনে। আর আমার লোকেশন হলো ঢাকা কমলাপুর স্টেডিয়ামের পাশে, দক্ষিণ মুগ্ধপাড়া আমার বাসা। আপনারা চাইলে সরাসরি আমার বাসায় এসে দেখে শুনে তারপরে আপনার পছন্দের পাখিটা ট্রাই করতে পারবেন। পাখিগুলোর বয়স, ডিটেলস, দাম সবকিছু ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। 100% নেদারল্যান্ড ব্লাড লাইন ইয়েলো রিংনেক টিয়া পাখির বাচ্চা। এখন বর্তমানে টিয়া পাখির কিন্তু সিজন না, তারপরেও ভালো কোয়ালিটিফুল 2 পিস পাখি আমার কাছে চলে আসছে। আসলে আমি তো অ্যাভেলেবেল পাখি বিক্রি করি না, যে পাখিটা 100% কোয়ালিটিফুল এই পাখিটাই শুধু একমাত্র আমার কাছে পাওয়া যাবে। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, একটু ভয় পাচ্ছে, বাবা মার কাছ থেকে নিয়ে আসছি তো। কালার দেখেন, ওর কালার, কোয়ালিটি আর সাইজ, বিগ সাইজের পাখি। এর বয়স হবে মাত্র 35 দিন। দেখেন ওর গ্রোথটা দেখেন, দেখেন পাখির ওর শরীরের, দেখছেন অনেক সুন্দর গ্রোথ। সেই রকম একটা পাখি আপনারা যদি ইয়েলো রিংনেক খুঁজে থাকেন, দেখেন কত সুন্দর। আর ঠোঁটটা আর চোখটা, এই দুইটা হচ্ছে টকটকে গাঢ় লাল হবে। নেদারল্যান্ড ব্লাড লাইনের পাখি আসলে আপনারাই জানেন, সাইজ, কালার, কোয়ালিটি 100% ভালো এবং অনেক সুন্দর দেখা যায় পাখিগুলোরে। এই পাখিগুলো কিন্তু বড় হলে মানুষের মতন কথা বলবে, অবিকল মানুষের মতন কথা বলবে, আর টেম হবে, প্রচুর পরিমাণে পোষ মানবে পাখিটা। এখনই পারফেক্ট বয়স আপনারা নিয়ে পোষ মানানোর জন্য এবং কথা শেখানোর জন্য। সারাক্ষণ সাথে সাথে থাকবে, কাঁধে কাঁধে থাকবে। আর এই পাখিটার দাম চা হচ্ছে 14,000 টাকা পার পিস। দেখছেন মায়াবী চেহারা, অনেক সুন্দর হবে, বিউটিফুল একটা পাখি। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন 2 পিস পাখির বাচ্চা, লরি পাখির বাচ্চা। এটা হচ্ছে গিয়া অনেক ছোট ছিল, আমি গত সপ্তাহের ভিডিওতেও দেখাইছি, অনেক ছোট, তখন কিন্তু পশম আসেনি। মাশাআল্লাহ, এখন কিন্তু অনেক সুন্দর পশম চলে আসছে। আর অ্যাক্টিভ কি দেখেন, কতটা অ্যাক্টিভ হয়েছে এই পাখিগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারাও দেখলে একবার মাশাআল্লাহ বলবেন। আর পাখিটার কালার কি আসতেছে আমি একটু দেখাই। এই ওয়াও, মাশাআল্লাহ, ভায়োলেট আর লাল মিক্স বুকের নিচে, আর পুরো বুকের নিচটা হবে ভায়োলেট, পা সহ ভায়োলেট কালার হবে। আর এটাই কি কালার আসতেছে দেখি, এটা আসতেছে মাশাআল্লাহ, এটাও সেম কালার, একদম সেম কালার। এটার কালারটা একটু বেশি আসবে, লালটা না, এটা একটু বড়, এই কারণে বোঝা যায়। দেখেন অনেক সুন্দর কালার আসবে। এই লরিটার নাম হচ্ছে গিয়ে কিন্তু রেড ক্যাপ লরি। রেড ক্যাপ লরি, গত সপ্তাহে স্ক্রিনে আমি একটা ছবি দিয়ে দিয়েছিলাম, দেখবেন। রেড ক্যাপ লরি আসলে আপনারা যদি আইডিয়া না থাকে রেড ক্যাপ লরির বিষয়ে, তাহলে ইউটিউব বা গুগলে সার্চ করে দেখতে পারেন যে রেড ক্যাপ লরিটা আসলে কত সুন্দর হয়। অনেক সুন্দর হবে পাখিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, পাখিগুলোর বয়স হবে 25 দিন। পাখিগুলোর বয়স হবে মাত্র 25 দিন। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে 30,000 টাকা পার পিস। পাখির দাম 30,000 টাকা চাওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, এখন দেখেন এই যে ইয়েলো স্টিক লরিটা কিন্তু এখন মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। এই দেখেন, এখন কালার দেখাতে পারবো এই সপ্তাহে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসতেছে। এর আগে কিন্তু ওর কালারটা আসেনি। দেখি তুমি একটু শুয়ে দেখাও তো তোমার কালারটা, কোথায় কোথায় কালার আসতেছে। এই যে পায়ের ভিতরে কালারটা চলে আসতেছে, পিছনেও কালার আসতেছে, দেখেন অনেক সুন্দর। আর এর কোয়ালিটি হবে 100% কোয়ালিটিফুল পাখি। আর ওর সাইজ তো দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেন। আর মাথায় কিন্তু লাল আসতেছে, এই যে একটু ওখানে দেখেন লাল, এই সাইডেও লাল দেখা যায়। ও তো মাথা দাঁড়াই করে না। ওই যে আমার হাতের পাশে দেখেন, ওই লাল আসতেছে, খেয়াল করলে দেখতে পারবেন ও মাথায় লাল আসতেছে। 4 মাসের ভিতরে ওর মাথাটা একদম টকটকে লাল হয়ে যাবে। আর ও কিন্তু আমার খুবই পোষ মানছে। ভিউয়ার্স, যদি পাখিটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর এই পাখিটার দাম চাওয়া হচ্ছে কিন্তু 90,000 টাকা। ভিউয়ার্স, দেখেন এখানে 2 পিস পাখি ছটফট করতেছে আমার কাছে আসার জন্য, মানে ওরা কিভাবে কখন ওরা আসবে দেখেন। মাশাআল্লাহ, এরা কিন্তু অনেক সুন্দর জুটি একটা। এখানে আরেক পিস আছে, আমি দেখাবো, দেখেন।
দেখছেন অনেক সুন্দর পাখি দুইটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিউয়ার্স দেখেন ওদের কি অবস্থা, এই যে মাশাআল্লাহ ব্লুটা কিন্তু পিওর ব্লু, আর যেটা গ্রিন সিক ইয়েলো সাইডের যেটা মাশাআল্লাহ অনেক সুন্দর পিওর ডাবল রেফ্লেক্টর। আর এটা হচ্ছে কি একদম পিওর ব্লু একটা পাখি। দেখেন ওর কালার কোয়ালিটি দেখেন। বয়স হবে গিয়া প্রায় 2.5 মাস, এরকম 2.5 মাসের মতো বয়স হবে। সেলফিট পাখি, তবে আমি এখনো হ্যান্ড ফিট করাই। এই পাখি এখনো হ্যান্ড ফিট খাবার খায়। মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখিগুলো যদি ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। এই জোড়াটার দামটা হচ্ছে 16,000 টাকা। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। ভিউয়ার্স এখানে আরেক পিস দেখতে পাচ্ছেন একদম পিওর ডাবল রেফ্লেক্টর পাইনাপেল কনুর, অনেক সুন্দর অনেক। এটা আর কি বলবো, এটার কালার কোয়ালিটি সম্বন্ধে আপনারা জানেন এই কোয়ালিটির পাখিগুলোর কিরকম প্রাইস হতে পারে, দাম হতে পারে। মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স হলো 8 মাস, এই পাখিটার বয়স হবে 8 মাস। সুপার টেম, কোনো কামড় দিব না, বাসায় সারাক্ষণ ছেড়ে রাখতে পারবেন। ভিউয়ার্স দেখেন ও কত সুন্দর লাল টকটকে হবে বুকের নিচে। এটা হচ্ছে হাই ব্লাড লাইন, অনেক সুন্দর। পাখিগুলো যদি ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। পাখিটার দাম চা হচ্ছে 8,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স এরপরে কিন্তু এখানে আরো ব্লু কলর আছে, একটা দেখাইছি এই কারণে আমি দেখাই নাই। এগুলো সবগুলোই টেম পাখি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আয় আয় আয়, সবগুলোই ব্লু। আপনারা চাইলে ব্লু পাখি নিতে পারবেন। 8,000 টাকা পার পিস দাম চা হচ্ছে। ভিউয়ার্স এখানে এক পিস রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বিউটিফুল একটা পাখি। পাখিটা ছোটবেলা থেকে আমার কাছে, তবে টেম ছিল, এখন টেমটা ছেড়ে দিয়েছে, হাফ টেম হয়ে গেছে। এটাকে সময় না দিতে পাখিটা মেল পাখি হবে। ভাবছিলাম পাখিটা আমি রেখে দিব। দেখেন পাখিটার কালার কোয়ালিটি দেখেন, এত সুন্দর কোয়ালিটিফুল একটা পাখি। দেখছেন ওর মাথাটা হবে একদম পিওর ইয়েলো কালারের, ঠোঁটটা লাল হবে এবং ওর শরীরটা ইয়েলো আর সবুজ কালারটা মিক্স আছে। দেখেন এত সুন্দর কালারটা, ওর থেকে চোখ ফিরানো যায় না। দেখছেন পাখিটা মেল পাখি হবে। যদি কারো ভালো লাগে অবশ্যই, এটা অ্যাডাল্ট পাখি হয়ে গেছে, তবে পাখিটা নিতে পারবেন। পাখিটার দামটা হচ্ছে 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। ওর সাইজ দেখেন, ওই দেখেন অনেক সুন্দর। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন 3 পিস সানকনুর পাখি। আসলে আপনারা যারা সুপার টেম পাখি কিনতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম সুপার টেম সানকনুর পাখি। পাখিগুলোর বয়স হবে 5 মাস প্লাস, কোনো রকম কোনো কামড় দেয় না, বাসায় সারাক্ষণ ছেড়ে রাখতে পারবেন। পাখিগুলো রেড ফ্যাক্টর হবে, বড় হলে অনেক সুন্দর কালার কোয়ালিটি হবে। 100% বাংলাদেশে হোম ব্রিড পাখি। গ্রোথ কোয়ালিটি দেখে আপনারাই বুঝতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। দেখেন ওর কালার কত সুন্দর, লাল টকটকে হবে, বড় হলে আরো অনেক সুন্দর কালার হবে। পাখিগুলোর দাম চাও হচ্ছে পার পিস মাত্র 14,000 টাকা। এত কম দামে কোথাও পাবেন না এমন পাখি, ইনশাল্লাহ শুধু আমার কাছেই পাবেন 100% কোয়ালিটিফুল পাখি। তো ভিউয়ার্স ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আবার দেখা হবে সামনের ভিডিওতে ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন বেশি করে, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি নতুন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।